বাইরের ক্ষত সকলে দেখতে পারলো, ভেতরের ক্ষত কেউ দেখতে পারে না। আমার কষ্টের ভাগিদার কাউকে বানাতে চাই না। আমি চাই না আমার মতো কেউ কষ্ট অনুভব করুক। আমার বিপদের দিনে কিছু মানুষকে চুপ থাকতে দেখেছি। তারাই আমার সুসময়ের সঙ্গী ছিল। প্রিয়তমা চলে গেল, স্মৃতি রয়ে যায়, বাস্তবে না থাকলেও অনুভবে রয়ে যায়। আমার আশেপাশে কিছু মানুষ আছে যারা কাউকে ছোট করার সুযোগ পেলে সুযোগটা কাজে লাগিয়ে দেয়। যেই জিনিসটা ভাঙলে শব্দ হয় না, তবে কষ্ট হয় বেশি, সেই জিনিসটাই ভেঙে দিয়েছো তুমি। বিশ্বাস করেছি আমি, ভেঙে দিয়েছো তুমি। দুঃখে আছি আমি আর আনন্দে আছো তুমি। আমি ভালোবেসে তোমায় রাখতে পারিনি ভালো, হয়তো অন্য কারো ভালোবাসায় ভালোই আছো তুমি। তোমাকে না পাওয়ার গল্পটা যতটা কষ্টদায়ক, তোমাকে পেয়ে হারিয়ে ফেলার গল্পটা তার থেকে বেশি কষ্টদায়ক। তোমার প্রতি মায়া হয়তো আমার জীবনের সবচেয়ে বড় ক্ষতির কারণ। নিজের কষ্টকে অন্যদের কাছ থেকে লুকিয়ে রাখার জন্য মিথ্যা হাসি যথেষ্ট, তবে নিজের কষ্ট নিজের কাছে লুকিয়ে রাখা খুব কষ্টকর। সব কিছু থেকে মুছে ফেলার অপশন থাকলেও মন আর মস্তিষ্ক থেকে মুছে ফেলার কোনো অপশন নেই। এই স্বার্থের দুনিয়া, স্বার্থ ফুরালেই ভালোবাসা শেষ। তবু তোমার কথা ভেবে আমার সময় কাটে বেশ। আমার জীবনের মানসিক শান্তি কেড়ে নিয়েছো তুমি। এই জীবনে মানসিক শান্তি ফিরে কি পাবো আর আমি? আমার প্রতিটা জায়গায় তুমি থাকলেও তোমার কোনো জায়গায় আমি নেই। তার সাথে কথা বলার ইচ্ছেটা এতটাই দামি যেটা সহজে পূরণ হবার নয়। মন খারাপের সময় যখন নিজের মনকে নিজে সান্ত্বনা দিতে হয়, তখন নিজেকে খুব অসহায় মনে হয়। আমার হৃদয়ে এমন কেউ নেই যে আমাকে আঘাত করেনি, তাই মন ভাঙা হৃদয় নিয়ে একাই বেঁচে রই। তোমাকে এতটা ভালোবাসার পরও পাইনি, তুমি কতটা দামি হয়তো সেটাই আমি বুঝিনি।